আকস্মিকভাবে আকাশ থেকে ছড়তে শুরু করল মাছ। আশ্চর্যজনক হলেও ঘটনাটি ঘটেছে মার্কিন যুক্তরাষ্ট্রে। দেশটির টেক্সাস প্রদেশের টেক্সারকানা শহরের মানুষ চমকে গিয়েছিল তো বটেই, অনেকে ভয়ও পেয়েছিল প্রকৃতির আজব এই খেয়াল দেখে। একেই বলে মাছ বৃষ্টি। সেদিন বৃষ্টির ফোঁটার সঙ্গে আকাশ থেকে মাছ পড়ার বিস্ময়কর দৃশ্য দেখে সবাই রীতিমতো অবাক হয়ে গিয়েছিল। শুরুতে অনেকেই বিষয়টিকে মজার ছলে নিলেও তবে পরবর্তীতে তারাও বিস্ময় প্রকাশ করেছে। বৃষ্টির সঙ্গে শুধু মাছ নয়, পড়েছে ছোট ব্যাঙ এবং কাঁকড়াও। গত বছর আমেরিকার টেক্সাসের টেক্সারকানা শহরে এই ঘটনাটি ঘটেছিল। ওই শহরের বাসিন্দারা ঝড় বৃষ্টি চলাকালীন আচমকা বিকট শব্দ শুনতে পায়। শহরবাসী বাইরে বের হয়ে দেখে আকাশ থেকে শত শত মাছ পড়ছে। টেক্সারকানা শহরের বহু বাসিন্দা মাছ ও ব্যাঙের বৃষ্টির সেই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে। পরে টেক্সারকানা শহরের অফিসিয়াল ফেসবুক পেজ থেকেও ঘটনার বিস্তারিত বিবরণ দিয়ে একটি পোস্ট করা হয়। সেখানে বলা হয়, 2021-এ এটাই বাকি ছিল টেক্সারকানাতে, আজ মাছ বৃষ্টি হলো। এটাকে আবার কোনো যোগ বলে ভাববেন না। পোস্টে আরো বলা হয়, তখনই এমন প্রাণী বৃষ্টি হয়ে থাকে যখন জলস্রোতের সঙ্গে কোনোভাবে ব্যাঙ, কাঁকড়া ও ছোট মাছ ভূপৃষ্ঠের উপরে উঠে যায়। তারপর বৃষ্টির মতো করেই মাটিতে পড়তে শুরু করে সেসব। বিষয়টি কম ঘটলেও আজ তাই হয়েছে। টেক্সারকানার বিভিন্ন জায়গায় প্রাণী বৃষ্টিপাত দেখা গিয়েছে। তবে সকলের ভালোর জন্য বলা হচ্ছে, বিষয়টিকে নিয়ে দুশ্চিন্তা না করে 2022-এর দিকে এগিয়ে যান আপনারা। যদিও প্রাকৃতিকভাবে এটি একটি স্বাভাবিক ঘটনা, তবুও টেক্সারকানা শহরের বহু বাসিন্দা এই ঘটনা দেখে বিস্মিত। তবে অনেকেই ধারণা করেছিলেন টর্নেডো বা সামুদ্রিক কোনো ঝড় আটলান্টিক মহাসাগরের বিভিন্ন অংশের সেই মাছগুলো উড়িয়ে নিয়ে এই অঞ্চলে এনে ফেলেছে। এর আগে 2017 সালে দেশটির ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের অরভিলে এমন ঘটনা ঘটেছিল। ওই সময় অরভিলের একটি এলিমেন্টারি স্কুল ভবনের ছাদ ও মাঠে মাছের বৃষ্টি হয়েছিল। স্কুল কর্তৃপক্ষ জানায়, ওই ঘটনায় স্কুলের মাঠে ও ছাদে শতাধিক মাছ পাওয়া গিয়েছিল। সিঙ্গাপুরে 1861 সালের ফেব্রুয়ারিতে মাছ বৃষ্টি হয়। ওই বছরই প্রথম সবার নজর কাড়ে বিস্ময়কর এই ঘটনা। যুক্তরাষ্ট্রের লাইব্রেরি অফ কংগ্রেসের একটি প্রবন্ধেও এমন মাছ বৃষ্টির পর্যালোচনায় এরকম ব্যাখ্যা দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের ক্যানসাস সিটিতে 1873 সালে ব্যাঙ বৃষ্টি হয়েছিল। 2009 সালে বৃষ্টির সঙ্গে মাটিতে পড়েছিল ব্যাঙাচি। আর 2010 সালে অস্ট্রেলিয়াতেও আকাশ থেকে মাছ পড়েছিল। 2012 সালে ফিলিপাইন ও ভারতেও ঘটে মাছ বৃষ্টি। এ পর্যন্ত বিশ্বের প্রায় 18 থেকে 20টি স্থানে মাছ বৃষ্টির খোঁজ মিলেছে। বিজ্ঞানীদের মতে মাছ বৃষ্টি দেখতে অস্বাভাবিক মনে হলেও প্রকৃতিতে এটা ঘটে থাকে। মাছ সমৃদ্ধ কোনো কম গভীরতার জলাশয়ের ওপর দিয়ে ঝড়ের ঘূর্ণিবায়ুর কেন্দ্র বয়ে গেলে এমন জলঘূর্ণি ঘটতে পারে। এ সময় পানিতে থাকা ছোট ছোট মাছ, ব্যাঙ সহ সবকিছুই ঘূর্ণিবায়ুর সঙ্গে আকাশে উঠে ঝড়ের সঙ্গে অনেক দূরে যেতে পারে। এমনকি এই জলঘূর্ণি থেমে যাওয়ার পরও মেঘের স্তরের কারণে এরা সাময়িকভাবে আটকে থাকে। ঝড় ও জলঘূর্ণি থেমে গেলে বৃষ্টির সঙ্গে ঝরে পড়ে জলজ প্রাণীগুলো। Subscribe now and press the bell icon. Never miss an update.